আচ্ছা, এখন সুইচগুলো আমি একটু ক্লিয়ার করে দিই। এই যে আমার কাপড় যেহেতু একটু বেশি হেভির মধ্যে, সুইচটা হেভির মধ্যে রাখলাম, আর ওয়াশ যেহেতু করতেছে ওয়াশের মধ্যে রাখলাম, আর এটাতে কোনো কাজ নাই, এটার কাজ হলো এটা। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি আজিজুল ইসলাম প্রধান কেএস থেকে। আজকে মূল টপিকস হচ্ছে কীভাবে ওয়াশিং মেশিনের মাধ্যমে খুব সহজে কাপড় ওয়াশ করা যায়, তাই A to Z প্র্যাকটিক্যালি দেখিয়ে দেবো। আশা করি ধৈর্য সহকারে যদি সম্পূর্ণ ভিডিওটা দেখেন, তাহলে অন্য কোনো টিউটোরিয়াল দেখার প্রয়োজন হবে না, অন্য কারো হেল্প নেওয়ার প্রয়োজন হবে না। এই ভিডিও থেকে সব জানতে ও শিখতে পারবেন। আর বিশেষ করে যারা দেশের বাইরে কান্ট্রিগুলোর মধ্যে নতুন বা দেশের বাইরে যাওয়ার চিন্তা ভাবনা করছেন, তাদের জন্য খুবই হেল্পফুল হবে। কারণ দেশের বাইরে কান্ট্রিগুলোর মধ্যে ওয়াশিং মেশিনের ব্যবহারই সবচেয়ে বেশি, আর সেখানে নিজের কাপড় নিজেরই ওয়াশ করতে হয়। যাই হোক, কথা না বাড়িয়ে শুরু করা যাক। প্রথমে আমরা ওয়াশিং মেশিনের প্রত্যেকটা সুইচের কাজ সম্পর্কে জেনে নেই, তারপর আমরা প্র্যাকটিক্যালে দেখাচ্ছি। আর ওয়াশিং মেশিনটা হলো তোশিবা কোম্পানির, আর এই যে এখানে দেওয়া আছে 12 কিলো, মানে 12 কিলো পর্যন্ত কাপড় ওয়াশ করতে পারবে এই মেশিনে। আর এই যে প্রথম এখানে 4টা সুইচ আছে। প্রথম সুইচের কাজ হলো ওয়াশ টাইমার। আপনি ওয়াশিং মেশিনটাকে অফ করে রাখার জন্য এই যে অফ মোডের মধ্যে রাখবেন। আর যদি কাপড় যে সময় ওয়াশ করবেন, তখন কয় মিনিট ওয়াশ করবেন, 5 মিনিট নাকি 10 মিনিট নাকি 15 মিনিট, ঠিক আছে? এখানে টাইম সিলেক্ট করে দিবেন। যদি আপনার কাপড় যদি 10 মিনিট ওয়াশ করতে চান, তাহলে 10-এর মধ্যে দিবেন, তাহলে আপনার কাপড় অটোমেটিক 10 মিনিট এখানে ওয়াশ করে তারপর বন্ধ হয়ে যাবে, ঠিক আছে? এই যে 10 দিলাম, শুরু হয়ে গেছে। যাই হোক, এই সুইচের কাজ কয় মিনিট আপনি ওয়াশ করবেন তা সিলেক্ট করে দেবেন, খালাস। আর দ্বিতীয় যে সুইচটা আছে, এই যে ওয়াশ সিলেক্টর, উপর আছে নর্মাল, এখানে আছে হেভি। যদি আপনার কাপড় যদি কম হয়, তাহলে নর্মালের মধ্যে দিয়ে ওয়াশ করবেন। আর যদি কাপড় যদি আপনার মনে করেন একটু বেশি, তাহলে হেভির মধ্যে দিয়ে ওয়াশ করবেন, তাহলে কোনো সমস্যা হবে না, ঠিক আছে? আমি নর্মালের মধ্যে রাখি। এখন 3 নম্বর যে সুইচটা আছে, ড্রাইং সিলেক্টর। এই সুইচের কাজ হলো, এটার ভিতরে যদি পানি যদি আপনি জমা করে রাখেন, ওয়াশ করার সময় তো অবশ্যই পানির ভিতরে রাখতে হবে, না হলে ওয়াশ কীভাবে করবে? ওয়াশ করার সময় অবশ্যই আমরা ওয়াশের মধ্যে রাখবো। আর যখন ওয়াশ করা শেষ, তখন আমরা পানিগুলো বাইর করে দেওয়ার জন্য এই ড্রাইংয়ের মধ্যে দিব। আচ্ছা, এখন ওয়াশের মধ্যে আছে, দেখেন পানির ভিতরে জমা আছে। আমি যদি এখন ড্রাইংয়ের মধ্যে দিই, তখন দেখবেন পানি চলে যাবে। এই যে আমি ড্রাইংয়ের মধ্যে দিলাম, এই দিক দিয়ে দেখেন এই যে পানি চলে যাচ্ছে, ঠিক আছে? তো ওয়াশ করার সময় সবসময় আমরা এখানে রাখবো। আর তৃতীয় যে সুইচটি আছে, তার কাজ হলো স্প্রিং টাইমার। এটার সম্পূর্ণ কাজ এটার মধ্যে। আমরা কাপড় ওয়াশ করে তারপর এই মেশিন দিয়েই 70 থেকে 80% কাপড় শুকাতে পারবো। আচ্ছা, এটা দেখে নেই। এই যে সুইচটা এখানে একটু এই দিকে টান দিয়ে এভাবে খুলতে হবে। আমরা এখানে যদি 1 দিই, এই যে দেখতেছেন 1 দেই বা 2, 3, 1 মিনিট, 2 মিনিট, 3 মিনিট, 3 মিনিট যদি আমরা দিই, এটার ভিতরে কাপড় দিয়ে 3 মিনিটে দেখবেন 60 থেকে 70% কাপড় শুকিয়ে ফেলছে, বুঝা গেছে? এই মেশিনের মধ্যে আপনার কাপড় ওয়াশ করে সাথে সাথে শুকাতে পারবেন। আর এই যে আরেকটা সুইচ আছে, এই সুইচের কাজ হলো, আপনি যখন এই যে পানি এটার মধ্যে যদি সময় পানি আপনি ভরবেন, তখন এই দিকে সুইচটা রাখবেন, ঠিক আছে? এই যে এই সুইচটা আছে, আমি এখন পানি ভরবো, দিলাম। এই যে পানি এই দিকটা আসতে আছে। যখন আমরা এদিকে এটার মধ্যে আমরা পানি দিব, তখন এই সুইচটা আমরা এইদিকে নিয়ে দিব, দেখেন দিলাম, এই যে পানি এখানে চলে আসছে, বোঝা গেছে এই সুইচের কাজ? আশা করি সম্পূর্ণ সুইচগুলো সম্পর্কে জানতে পারছেন। এখন প্র্যাকটিক্যালে দেখেন, সুইচটা অফ করে দিই। প্রথমে আমরা এই সুইচের মাধ্যমে এটার ভিতরে পানি নিয়ে নিব, ঠিক আছে? আমি সময় বাঁচানোর জন্য অলরেডি আগেই পানি নিয়ে রাখছি। যাই হোক, তারপর আমরা এই যে আমি এরিয়াল ইউজ করতেছি। দেশের বাইরে কান্ট্রির মধ্যে যারা আছেন, তারা এরিয়াল, পরে ট্রাইড, সাবান এগুলো ইউজ করবেন। আর দেশের মধ্যে যারা আছেন, বাংলাদেশে সার্ফ এক্সেল, হুইল পাউডার, এগুলো যেটা ইউজ করেন সেটা ইউজ করবেন। দেখো আমি এরিয়াল দিয়ে দিচ্ছি। তারপর আমি সাবানটা পানির সাথে মিক্স করার জন্য আবার যত 5 সেকেন্ড একটু মিক্স করে নিচ্ছি। যাই হোক, এখন আমি কাপড় কয় মিনিট ওয়াশ করবো? আসলে নর্মালি আমার যে কাপড়গুলো আছে, এগুলো 10 মিনিট টাইমের মধ্যে দিলে এনাফ।
কারণ 10 মিনিট আবার কাপড়গুলো সুন্দরভাবে ওয়াশ হয়ে যাবে, ক্লিন হয়ে যাবে। যদি আপনাদের কাপড় যদি মনে করেন একটু বেশি ওয়াশ করার প্রয়োজন, একটু ময়লা বেশি, তাহলে আপনারা 15-এর মধ্যে দিতে পারেন। ঠিক আছে, আমি 10-এর মধ্যে দিলেই এনাফ। যাক, আমার কাপড়গুলো দিয়ে দিচ্ছি। যাক, এখন সুইচগুলো আমি একটু ক্লিয়ার করে দিই। এই যে আমার কাপড় যেহেতু একটু বেশি হেভির মধ্যে, সুইচটা হেভির মধ্যে রাখলাম। আর ওয়াশ যেহেতু করতেছে ওয়াশের মধ্যে রাখলাম। আর এটার তো কোনো কাজ নাই, এটার কাজ হলো এটার। ঠিক আছে, আমি যেহেতু 10 মিনিট ওয়াশ করবো, টেনের মধ্যে রাখলাম। এখন আর কোনো কাজ নাই। 10 মিনিট পর আমার 10 মিনিট ওয়াশিং করা শেষ। এখন দেখাবো কীভাবে কাপড় শুকাতে হয়। কাপড়গুলো দিয়ে দিচ্ছি এটা। দিয়েছি, এটা আছে বাধ্যতামূলক লাগাইতে দিব। ঠিক আছে, লাগিয়ে দিলাম। আমি কয় মিনিট দেবো? 2-3 মিনিট দিলেই এনাফ। 3 মিনিট দিচ্ছি। এই যে এখন এটার ভিতরে শুকাইতেছে। আর এই যে এটার ভিতরে যে পানিগুলো আছে, এগুলো আমাদেরকে বাইরে করে দিতে হবে, কারণ কাপড়গুলো আমি আবার একটু ওয়াশ করবো যাতে একদম ক্লিন হয়ে যায়। ঠিক আছে, এই জন্য তো আমার ড্রাইংও দিতে হবে। আমরা আগেই জানি, আগেই দেখানো হয়েছে। ড্রাইংও দিলাম। এই যে পানি চলে যাচ্ছে। যাই হোক, 3 মিনিট শেষ। দেখা যাক কতটুকু শুকানো হয়েছে। প্রায় কিন্তু এই যে 50-60% শুয়ে গেছে। যাই হোক, এর মধ্যে কিছু ফেনা থাকার কথা, ফেনা আছে। আমি একটু পানি নিয়ে দিচ্ছি এর মধ্যে। তারপর এই যে সুইচটা দিয়ে দিলাম এদিকে, একটু সুন্দরভাবে ক্লিন হওয়ার জন্য পানি দিয়ে দিচ্ছে। আবার একটু শুকিয়ে নেব। আবার একটু দিয়ে দিচ্ছি। কাপড়গুলো আমি খুব সুন্দরভাবে ওয়াশ করার জন্য, একদম ক্লিন করার জন্য আমি একদম ক্লিন পানিতে আবার ওয়াশ করে নিচ্ছি, যাতে ফ্যান আছে না কোনো কিছু একদম না থাকে, একদম সুন্দরভাবে ক্লিন হয়ে যায়, সুন্দর হয়। 1 মিনিট এনাফ দেবেন, যাতে কাপড়ের মধ্যে যাতে ফেনা না থাকে, একদম সুন্দর ক্লিন হয়ে যায়। এনাফ, এতটুকু যথেষ্ট। লাস্ট এবার শুকিয়ে কাজ শেষ। এই যে এদিকে একটু চাপ দিয়ে লাগাতে হবে। দিলাম 3 মিনিটে চলবো, না দিয়েছি। আর এখন এটার পানিরগুলো আমরা বাইরে করে দিই। এটা ক্লিন করে নিলেই আমাদের কাজ শেষ। পানি চলে যাচ্ছে। যদি মনে করেন কাপড়গুলো একটু শুকানি কম হয়েছে, তাহলে একটু নেড়ে চড়ে নিচে একটু উপরে দিয়ে আবার দিয়ে দেবে 1-2 মিনিটের জন্য। দিয়ে দিচ্ছি। 3 মিনিট শেষ। দেখা যাক কতটুকু শুকাইছে। প্রায় 70%। দেখতে পাচ্ছেন 60-70%। আসলে আমার সময় নেই তো 3 মিনিট। আপনারা যদি 4 মিনিট 5 মিনিট দেন তাহলে প্রায় 70-80 কি 90% পর্যন্ত শুকায়। যাই হোক, এখন আর কোনো কাজ নেই। আমি রোদ্রের মধ্যে 10 মিনিট 10 থেকে 20 মিনিট রোদ্রের মধ্যে দিলেই এনাফ। আমি চেষ্টা করেছি ওয়াশিংয়ের মাধ্যমে সবগুলো সিস্টেম দেখানোর জন্য। আসলে আপনারা সব কিছু জানতে পেরেছেন এবং শিখতে পেরেছেন। যাই হোক, কাপড় আমার রোদ্রে দেওয়া শেষ। 10 থেকে 20 মিনিট রোদ্রে শুকাইলে এনাফ। আর সৌদি আরবের যে পরিমাণ যে রোদ্রের যে তাপমাত্রা আর যে বাতাস, এমনিতে 10 থেকে 20 মিনিট এমনিতে শুকিয়ে যায়। ও আরেকটি কথা মনে রাখবেন, রঙিন কাপড় আর সাদা কালো কাপড় একসাথে দিবেন না। যে রঙিন কাপড় থেকে রং ওঠে
তাহলে দেখবেন একসাথে দিলে মিক্স হয়ে ঘি কালার, যে সাদা কাপড় ঘি কালার হয়ে যাবে, আপনি নিজে বুঝতে পারবেন না। এই জন্য রঙিন কাপড়গুলো একসাথে ওয়াশ করবেন আর সাদা নর্মাল কাপড়গুলো আরেকসাথে ওয়াশ করবেন। আমি চেষ্টা করেছি এই ভিডিওর মাধ্যমে A to Z সব কিছু বুঝিয়ে দেওয়ার। আশা করি আপনারা সব কিছু বুঝতে পেরেছেন। তারপরেও যদি কারো বুঝতে কোনো প্রবলেম হয়ে থাকে তো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। একটা লাস্ট আপনাদের কাছে আমার একটি রিকোয়েস্ট, যদি এই ভিডিওটি আপনার উপকার হয়ে থাকে তো অবশ্যই একটি লাইক ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এরকম শিক্ষণীয় ভিডিও পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।